আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটা দুনিয়ার জমিতে আসছি। দেখেন কি সুন্দর দুনিয়া। এই দুনিয়াগুলার চাহিদা কিন্তু বাজারে প্রচুর। আমার সাথে আছেন কৃষক মোহাম্মদ ফজলুল ভাই। ভাই ভালো আছেন নি? ভালো ভাই। এরা এমনভাবে কৃষি ক্ষেত্রের সাথে জড়িত, মায়ের পেট থেকে নামার পরে এ পর্যন্ত তারা মরার আগ পর্যন্ত তারা কৃষি ক্ষেত্র। এদের চেয়ে আর ভালো কৃষক আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই জায়গায় সব সময় তারা বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকে। এখন এই যে দৈনিক ফসল, এখানে খরচ তো জায়গা সকাল দেয় ইনো দুনিয়া হুম দুনিয়া ইনো জায়গা আধে আধা কেয়ারে আধা কেয়ার 15-16 হ্যাঁ দুনিয়া দুনিয়া আর যাই হোক, এখন কথা হচ্ছে এগুলো হাইব্রিড না উপসি জাতের হাইব্রিড হাইব্রিড। এখন জানি এটা কি দৈনিক কিন্তু দু ধরনের, একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে উপসি। হাইব্রিড যেটা, এটা দেখতে সুন্দর কিন্তু এই জনপ্রিয় বেশি হচ্ছে উপসি জাতের যেটা। সাথে থাকবেন, দেখবেন আর দুনিয়া চাষ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।